দেখো বাচ্চা, এই নাল জাহাজটা অ্যাক্সিডেন্ট হয়ে ক্ষেতের মধ্যে পড়ে গেছে। আমরা এখন এটারে উদ্ধার করব। উদ্ধার করে দিছি, থাক তুমি অল্প রেস্ট নাও, আমরা অল্প আইতেছি। এই আমার এটা কি হইলো, গাছের মধ্যে আমার পানির গাড়িটা কেরা উঠিয়ে থুয়ে দিছে। এটাতেও আমার বাঁচাইতে লাগবো। নামো নামো নামো, তুমি নামো, তুমি মাটিতে যাও, যাও তুমি যাও, বাড়ির যাও, আমি আইতেছি অল্প। এখানে কি হয়েছে, আবার ট্র্যাক্টর গাড়ি জামে পড়ে গেছে। বাস গাড়ি স্কুটিতে অ্যাক্সিডেন্ট করছে। আমার বাস গাড়ি এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এইজন তো এত জাম। আবার সম্মুখে দেখি আবার ট্রাক গাড়ি, তিনটে ট্রাক গাড়ি। আমার এখন জিসিবি গাড়ি আইনা আমার এই বাস গাড়িটারে উদ্ধার করতে লাগবো। জিসিবি গাড়ি কোনে দেখি, জিসিবি গাড়িটা দেখি, জিসিবি গাড়ি রাও আনতাইছি। জিসিবি গাড়ি অল্প উঠ করবো। উঠো বাস গাড়ি, উঠো আগে উঠো, আমার রাস্তাটা খালি করতে দিব লাগবো। উঠো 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 বাস গাড়ি, উঠো, যাও বাস গাড়ি যাও। এখন আবার আমার স্কুটিটাও উঠাইতে লাগবো। স্কুটি না উঠলে তো আবার ডাম্পার নিয়ে যাইতে পারবো না। উঠো উঠো, যাও স্কুটি যাও, তোমার রাস্তায় তুমি যাও যাও। এখন আমার ডাম্পারটা একটা একটা করে আমরা রাস্তাতে পার হয়ে যাব। যাও যাও ডাম্পার যাও, তোমার রাস্তায় তুমি যাও, তোমার রাস্তায় তুমি যাও, রাস্তা খালি করে দাও। এই ট্র্যাক্টর যাইতে লাগবো। ট্র্যাক্টর আমি একটা একটা করে আগে রাস্তা পার করব। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন একটা একটা পার করব। আরও একটা ট্র্যাক্টর গাড়ি, যাও তুমি যাও, তোমার বাড়ি যাও, তুমি রাস্তা খালি করে দাও, ভিড় হয়ে যাবো রাস্তায়। যাও বাচ্চারা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে কাদায় আমরা ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আরও ডাঙর ডাঙর গাড়ি নিয়ে আইবো, তোমরা দেখতে পারবা। এখানে আবার এই ডাম্পারগুলো আবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এগুলা তো আবার উদ্ধার করতে লাগবো। এই জিসিবি তো এখন পর্যন্ত বাড়ি যায় নাই। আমরা এই জিসিবি দিয়ে ডাম্পারগুলো উদ্ধার করব। ডাম্পার একটা উদ্ধার করলো, আরও একটা ডাম্পার উদ্ধার করতে লাগবো, তাহলে আমাদের গাড়িটা রাস্তাটা ক্লিয়ার হবো। এই একটা একটা ডাম্পার উদ্ধার করার লগে লগে আরেকটা গাড়ি উল্টে যায়। যাও যাও এখন যাও, তোমরা বাড়ির যাও। আমার আরও একটা যে বাড়ির গাড়ি আসাল, সেই গাড়িগুলা এখানে আবার এখানে কেরাত হয়ে দিছে। আমার অ্যাল্টো গাড়িটা, উঠো উঠো, যাও তুমি বাড়ির যাও, তোমাকে কেরা এনে থুই দিচ্ছে। আমার বাস গাড়ি, সাদা কালারের বাস গাড়ি বা বগা কালারের বাস গাড়ি, এটা কেরা এনে এখানে থইছিল। যাও যাও যাও। ওয়াও, দেখো বাচ্চারা, এই লাল কালারের আমার আরেকটা গাড়ি এখানে কেন এখানে কচু গাছতলা গাড়িটা কেরা থই দিছে। যাও যাও বাচ্চা, যাও যাও, তোমাদের কচু গাছতলা থাকার তো কথা না। স্কুটি গাড়ি, এটা আবার কোন গাড়ি, এটা কার গাড়ি আয়া অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কচু গাছতলা। যাও যাও, তোমার বাড়ি তুমি যাও যাও, বাচ্চারা যাও। এখানে এত গাড়ি, এখানে এত গাড়ি থাকার তো কথা না। এখানে আবার ভাগও আছে, মিলে জ্বলে আছে, ট্র্যাক্টর আছে, জিসিবি আছে, আবার দেখি উড়া জাহাজও আছে। বা এতগুলা গাড়ি, বা স্পাইডারম্যান দুটা খারে আছে, তাও কাজিয়া করে নাই। দেখো লাল কালারের গাড়ি একটা, বা ইয়েলো কালারের স্পাইডারম্যান, গ্রিন কালারের স্পাইডারম্যান আছে। বা দেখো দেখো দেখো, একটা আবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আবার পড়ছে। তোমরা এখানে মিলাজুলা থাকতে পারবা না, তোমাদের বাসায় যাও। বাচ্চারা তোমরা লাইক করো।